رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنه يا كريم. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثى. اللهم من احييته منا فاحيه على الاسلام، ومن توفيته منا فتوفه على الاسلام. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار. ربنا اغفر لنا ذنوبنا واسرافنا في امرنا، وثبت اقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم حاسبني حسابا يسيرا. ورب ارحمهما كما ربياني صغيرا. ورب ارحمهما كما ربيانا صغيرا. ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اے اللہ ارحمر راحمین، ہمرا تمہار کسی گناہ گار غلام اللہ تمہار شاہی دربارے ہمرا بڑا آشا کرے دوٹو ہاتھ تلیچھو اللہ. اے اللہ ای ہاتھ تلیر آگے تمہار شانے کلام حاکیم تکے ہمرا مختصر تلاوت پیش کرے چھے. اے اللہ تمہار پریان عبیشنے مختصر درود ہمرا پیش کرے چھے مولا. اللہ مدر تلاوت کے تمہیں قبول کرو، آمدر درود کے تمہیں تمہار حبیبیر کسے پوچھے دوار بے بستا. اے رب العالمین، ہمرا شبائی گناہ گار، ہمرا شبائی گناہ گار مولا، ایر مدد ہم شب چھے بڑا گناہ گار. اے اللہ ہمرا مدر گناہ جنہ لجی تھا اللہ، اللہ ہمرا انہوں تب تھا، ہمرا تمہار دربارے شان شای دربارے تمہار ذات بنگ عزت روسیلہ نہیں ہے، تمہار غفیر رحم رحم نام روسیلہ نہیں ہے، ہمرا تمہار کسے کھوما چاہی مولا. اللہ تمہیں مدر کا کھوما کرے گا. اللہ ہمرا تمہار دربارے توبہ پیش کرچی، تمہار ذات بنگ صفت اور عزت تمہیں مدر ای توبہ کے قبول کرو. استغفر اللہ ان اللہ غفور رحیم. استغفر اللہ الذی لا الہ الا ہوا الحی القیوم واتوب الیہ ولا حول ولا قوة الا باللہ العلیم. اے رب العالمین، تمہیں مہربانی کرے ہمدر کے استتو دیے چھو، تمہیں مہربانی کرے ہمدر کے کیٹ پتنگ بناونی، یا اللہ ابوس پرانی بناونی، مورا کنو وستو بناونی، اللہ ادبید برکو رازی جامانوش کے پوشو پاکے کے ایشش کرے دیتا ہو بناونی. تمہیں مہربانی کرے بانیو چو اشرف المخلوق. اے رب العالمین، سنہ مہیشو حگنی ماہر، یا اللہ گوھر میں تمہیں ہمدر کے پیدا کرے چھلے، ہمدر جنہ شانتی ٹھیکا نہ اٹھا کی بانیے دیئے چھلے مولا. اے پروردگر اللہ، دنیا جو کن اسلام تو کنو شئی ماہر بوکی چھلے ہمدر شانتی ٹھیکا نہ. اے اللہ، ایک نحات تلہو نیک لوگ ابرا مدر ای نیامو تھاریے فلے چھے، اللہ ترہ تمہار کسے چھلے گیا چھے. اے رب العالمین، تمہیں ہمدر کے کھما کرو، ہر کولی جار ٹکرائی ماں بابا کی کھما کرو. یا اللہ تا در خاندان شمست جندہ مردہ کے تمہیں کھما کرو مولا. یا اللہ جمعی امت محمد صلی اللہ علیہ وسلم کے کھما کرو. یا اللہ مدر میتو در کے کھما کرو، امدر جیبیتو در کے کھما کرو، امدر بیگوتو در کے کھما کرو، امدر آگوتو در کے کھما کرو. اللہ مدر اوناگوتو در اوپر تمہیں رحم کرو. اے رب العالمین، تمہارے گرام قرآن خادم قرآن میں بھیش شکر، یا اللہ دیش دنیا رہے دیکھ ایک پرانتوں تک ایک پرانتے دوڑا دوڑی چھوٹا چھوٹی کرے چھے، قرآن بکے نہیں کرے چھے، اتن تو شہر شرل جیبنے رہدی کری چھلین، کنو مزاز چھلونا، آڑم بروتا چھلونا، آبی جائتو چھلونا. یا اللہ تمہار تاران ترے تمہار بھوئے چھلو شدو رب العالمین. یا اللہ تینیہ ہندر کس نہیں ہو کرتے ہیں،
رب العالمين ما এর পেটে তাকে যেভাবে আশ্রয় দিয়েছিল শান্তির ঠিকানা বানিয়ে দিয়েছিল আল্লাহ তোমার কবরের পেটটাও তার জন্য সেরকম আশ্রয়ের জায়গা করো ইয়া রাব্বুল আলামিন তিনি যেমনটা আমাদেরকে محبت করতেন স্নেহ করতেন আল্লাহ তোমার محبتের 99 ভাগ তোমার জিম্মায় আর এক ভাগ দিয়েছে সমস্ত সৃষ্টিকে বিতরণ করে তার থেকে যদি মাহবুব এই محبت এই মায়া আমাদেরকে অভিভূত করে আপ্লুত করে তোমার মায়ার কোনো সীমা নাই আল্লাহ আল্লাহ সেই মায়ার চাদরটা তার উপর তুমি ছড়িয়ে দাও আমিন ইয়া রাব্বুল আলামিন তিনি যে কুরআন বুকে নিয়ে গোটা দুনিয়া চষেছেন দেশ চষেছেন ইয়া রাব্বুল আলামিন এই কুরআনকে তার এখন এই নির্জনের সাথী বানিয়ে দাও আমিন আল্লাহ কুরআনের আলোয় তার কবরটাকে জায়না করে দাও আল্লাহ আমিন ইয়া রাব্বুল আলামিন কুরআনের উসিলায় তোমার মায়ার জান্নাতের সাথে একটা জানালা খুলে দাও না মাহবুব আমিন তার জন্য একটা জানালা খুলে দাও আল্লাহ আমিন رب العالمين دنيا شنگر چاہیتے ہو تم شنگر داؤ دنیا رزقر چاہیتے ہو تم رزق داؤ دنیا راسرر چاہیتے ہو تم آسرر تمہار غلام کے تمہیں دان کرو مولا اللہ قرآن ہے جو بشال خدمات تین کورے گے سے اللہ جو جمعہ داری آمدر گاڑے رکھے گے سے اللہ ایر بھار فلوب دکر اور توفیق تمہیں ہو در کے دان کرو ایر بھاگ رکھا دیئے تمہیں آمدر کے مالا مال کرو مولا اے رب العالمین جو قرآن قائمر شپنو تینی دیکھتے ہیں যেখানে যাইতেন তার ব্যাপারে কথা বলতেন মানুষকে বুঝাতেন হাতে ধরে ধরে বুঝাতেন হে রব্বুল আলামিন তার এই রেখে যাওয়া তামান্নাটা আমাদের সময়ে হোক আর তোমার পছন্দের সময়ে হোক আল্লাহ তুমি বাস্তবায়ন করে দাও আমিন আল্লাহ তুমি মায়া করে আমাদেরকে পয়দা করেছো আর মায়া করে আমাদেরকে হেদায়েতটাও দিয়েছো আমিন আল্লাহ এই হেদায়েত আমাদের থেকে তুলে নিও না মাওলা রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইযা হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব আমিন আল্লাহ তোমার হেদায়েত আমাদের প্রতি পূর্ণ করো আমাদের দুর্বল ইমানকে মজবুত করে দাও সবরে জামিলের সৌন্দর্য এবং শক্তি আমাদেরকে দান করো আল্লাহ তোমার উপরে আমাদেরকে পুরোপুরি মুতাওয়াক্কিল বানাও আল্লাহ আল্লাহ জীবনের সকল বিষয় তোমার দিকে রুজু করার তৌফিক দান করো দুনিয়ার শাহত থেকে মুক্ত হয়ে তোমার দিকে পুরোপুরি ইনিব হওয়ার তৌফিক দান করো মুনিব তোমার ইনিব বানাও আমাদেরকে আল্লাহ তুমি আমাদেরকে দূরে সরিয়ে দিও না মাওলা আমাদের গুনার কারণে আমাদের উপরে অসন্তুষ্ট হয়ে না আল্লাহ আল্লাহ রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইযা হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা আল্লাহ গুনাহ তো আমরা করি তোমাকেও ভুলে যাই এরপরে তুমি কত বড় মেহরবান আমাদেরকে তুমি ভুলো না আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো কি তামান্না নিয়ে আমরা ঘুরি কি স্বপ্ন আমরা দেখি সবই তুমি জানো তুমি যে আলিমুল গায়েব তুমি যে আলিমুম বিজাতিস সুদুর আল্লাহ এই গুণ তুমি আর কাউকে দেও নাই মৌলা আল্লাহ আমরা বিশ্বাস করি সময়ান বাসির তুমি আল্লাহর চোখের সামনে আমরা আছি আর আমাদের চোখের পানিও তুমি দেখো এটা আমরা বিশ্বাস করি আল্লাহ তুমি আমাদের ডাক কবুল করো আমিন চোখের পানির ফোঁটাগুলো কবুল করো আমিন আল্লাহ আরহামার রাহিমিন এখানে যারা আমরা হাত তুলেছি অনেকেই এরকম আপনজন চলে গিয়েছেন আল্লাহ তাদেরকে তুমি শান্তি দাও তুমি তাদের উপর রহমত বর্ষণ করো তাদের রোগগুলোকে আলাইলিনে রাখো জান্নাতি মেহমানের কদর দিয়ে তাদের রাখার ব্যবস্থা করো ইয়া আল্লাহ জান্নাতের নাজ নিয়ামা তাদেরকে দান করো মাওলা আয় পরওয়ারদিগার আলম আরহামার রাহিমিন যেতে তো হবে আমাদেরও আল্লাহ তোমার সামনে উত্তম পুরস্কার উত্তম উত্তর উপহার নিয়ে তোমার সামনে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক তুমি দান করো আল্লাহ দুনিয়া কোনো পুরস্কার চাই না মাওলা আল্লাহ যদি কিছু দিতেই চাও মায়া করে সেদিন আমাদের হাতে দিয়ে দিও মাওলা হে রব্বুল আলামিন সেই কঠিন দিনে তুমি ছাড়া কে আমাদেরকে সাহায্য করবে মাওলা আর কেউ সাহায্য করার নাই সেই দিনটায় তুমি আমাদের সাহায্যকারী হয়ে যাই ইয়া আল্লাহ আমাদের দিকে তোমার রহমত তোমার মাগফিরাত তোমার দয়া আর তোমার মায়ার নজর দিয়ে তুমি তাকাইয়ে মাওলা আল্লাহ তোমার মায়ার কিতাব তোমার মায়ার নবী তোমার মায়ার ফেরেশতাদের সেদিন আমাদের জন্য তুমি সুপারিশ করে নিয়োগ দিও আল্লাহ রব্বুল আলামিন আরহামার রাহিম হে আল্লাহ মিজানের ফুল সিরাতের দুই বিশাল গাঠি তুমি আমাদেরকে সাহায্য করো তোমার জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না হে রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের শাস্তি দিও না রে মাওলানা আল্লাহ দয়া করে মাফ করে দিও আমাদের আল্লাহ তোমার জান্নাতের আদনা একটা জায়গা হইলো তুমি আমাদেরকে দান করিও হে রব্বুল আলামিন ইয়া আল্লাহ তুমি আমাদের দেশের প্রতি রহম কর আল্লাহ তোমার রহমতের সাহায্যের হাত আমাদের দিকে প্রসারিত ইয়া আল্লাহ তুমি আমাদের দুঃখ কষ্ট সব কিছু জানো আল্লাহ গোটা জাতি আজ মজলুম গো মাবুদ
يا الله তুমি মজলুমদের সাহায্যকারী হয়ে যাও আমিন আল্লাহ জুলুমের পর্দা আমাদের উপর থেকে তুমি সরিয়ে দাও বল আমিন আল্লাহ আমরা স্বীকার করি এগুলো হয়তো আমাদের গুনার ফসল আল্লাহ আমাদেরকে ক্ষমাও করো আর এই জুলুম থেকে মুক্তিও দান করো আমিন সেই জুলুম থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে দিন কায়েম হওয়া আল্লাহ আল্লাহ তোমার দিনটুকু তুমি কায়েম করে দাও বল আমিন ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম তোমার কাছে এই আশা নিয়ে আমরা হাত তুলেছিলাম তুমি আমাদেরকে পরিত্যাগ করোনি আল্লাহ তুমি আমাদেরকে ঘৃণা করোনি তুমি আমাদেরকে প্রত্যাখ্যান করোনি তুমি আমাদের মৌলা তুমি আমাদের সাথে আছো আল্লাহ গো তোমার সাথে আমাদেরকে রাখো মেহরবানি করো হে রব্বুল আলামিন তোমার দরবারে লাখো শুকরিয়া মৌলা ইয়া আল্লাহ তোমার জাত এবং সিফাতের উসিলা নিয়ে যে তোমার কাছে তুমি হাত তোলার তৌফিক দিয়েছো তোমার হাবিব বলেছেন মুমিনরা যখন তোমার বান্দা বান্দিরা যখন তোমার কাছে আশা নিয়ে হাত তোলে তোমার নাকি লজ্জা হয় তুমি হাত ফিরিয়ে দাও না আল্লাহ তুমি কত মহান বান্দার হাত ফিরিয়ে দিতে তোমার লজ্জা হয় ইয়া আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ তোমার জালালিয়াতের কোনো শেষ নাই মৌলা তোমার রহমতের কোনো শেষ নাই রে মাহবুব আল্লাহ তুমি আমাদের দোয়াটুকু মেহরবানি করে কবুল কর রব্বানা তাকাব্বাল মিন্না إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم سبحان ربك ورب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين